কিরে কোথায় গিয়েছিলি? এদিকে এসে আমার সাহায্য কর। এই তোর সমস্যা কি রে? তুই এত সবসময় নেখরা দেখাস কেন? কিরে তোর কি হয়েছে? এমন মন খারাপ কেন? সূর্যটা একদম মাথার উপরে চলে এসেছে। কেন সূর্য কি আবার তোর আশায় বসে থাকবে নাকি? আপু দেখেছো আমি কি এখন ওকে কিছু বলেছি? ও এত কথা বলছে কেন? আমার মুখ দিয়ে আমি কথা বলছি, তোর কি? এই চুপ থাক তো, ওর সাথে তো লাগাস না। লাগাবে না আবার? আমার সাথে না লাগালে তোর পেটের ভাতই হজম হয় না। এই চল তো রান্নাঘরে চল, রান্না করতে হবে। বন্ধুরা আজকে আমাদের জমির প্যাশন ফল দিয়ে একটা মজার রেসিপি রান্না করব। তার আগে তুমি যদি পেয়ারা খেয়ে থাকো তাহলে একটা লাইক করে দাও, আর কলা খেয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দাও, এবং কার কাছে কোনটা পছন্দ তা কমেন্ট করে জানাও। আপু আমি চলে এসেছি। তুই আসতে গেলি কেন? তোকে কি কেউ ডেকেছে? এই মুড কি, এত কথা বলবি না তো, চুপ করে থাক। দেখো দেখো খাচ্ছে কেমন করে।